হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? তো আজকে তোমরা সবাই জানো 15ই আগস্ট, 15 আগস্ট আজকে স্বাধীনতা দিবস হয়েছে। তো প্রতি বছরই আমরা যাই, কিন্তু ব্লগ এই ফার্স্ট টাইম আজকে আমি করতে চলেছি। তো আজকে আমরা যাচ্ছি কলকাতা থেকে বাঁকুড়া পর্যন্ত, মানে বাঁকুড়া জয়পুর ফরেস্ট। তো চলো এই চ্যানেলের যে সাবস্ক্রিপশন যে অপশনটি আছে, সেই অপশনটি জাস্ট একবার ক্লিক করে দাও, তাহলে পরে আমাদের প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে প্রতি মুহূর্তে আপডেট চলে যাবে। হে গাইজ, সবাই কেমন আছো? সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকে আমরা যাচ্ছি জয়পুর, না রাজস্থান জয়পুর নয়, এটা হলো আমাদের বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গলের জয়পুর। তো আমরা সব প্রত্যেকটা বন্ধুরাই আছি, সবাই সহায় করে যাও। তো চলো, এখন আমরা এই মুহূর্তে আছি বালিতে, বালি রাজচন্দ্রপুর টোলের সামনে। এরপরে আমরা পৌঁছে যাবো হচ্ছে ডানকুনি। ডানকুনিতে আমাদের আরও বন্ধুরা সব দাঁড়িয়ে আছে। এই যে আমাদের মাচো ম্যান। তো চলো, লেটস গো। এই মুহূর্তে পৌঁছে গেছি ডানকুনি টোলের সামনে, মানে ডানকুনি টোল নয়, এটা হচ্ছে কি জায়গাটার নাম? আচ্ছা, রিলায়েন্স ট্রেন্ডস। এই যে রিলায়েন্স ট্রেন্ডসের সামনে আছি। তো এখন আমরা সবাই আছি, একটু ব্রেক নিয়েছিলাম, সবাই মিলে চা ফা খাওয়া হয়ে গেছে। তাহলে চলো যাওয়া যাক। চলো, বাই। আমরা পৌঁছে গেছি আপাতত বাঁকুড়াতে। দেখতে পাচ্ছ রিসর্ট বনলতা, আর কানিকটা গেলে পরেই আমরা বনলতায় পৌঁছে যাব। তো আমাদের সাথে প্রত্যেকেই আছে, প্রত্যেকের নাম বলো। I am অনিরুদ্ধ from নিউ ব্যারাকপুর। এবার ঢুকবো জঙ্গলে, তোমাদের দেবো সব ভিউজ। I am রাজু। আরে বলো না, কি দেখে যাও জায়গাটা কিরকম, খুব সুন্দর জায়গা, সত্যি আমরা মাঝখানে যেহেতু পুলিশ চেকিং ছিল, প্রচুরবার আমরা দাঁড়াতে হয়েছে আমাদেরকে, যার জন্য ভিডিও করতে পারিনি সেইভাবে। তো যাই হোক, চলো আমরা এখন এই মুহূর্তে জঙ্গলে ঢুকবো, তারপর দেখাচ্ছি ধামাল। চলো, বাই। হ্যালো বন্ধুরা, আমরা আপাতত বাঁকুড়া বনলতা পার করে গেছি। পার করে এখনও আমাদের মোটামুটি 8-10 কিলোমিটার যেতে হবে। তো সবচেয়ে মজাদার বিষয় হলো, আমরা এখন রাহানও বুঝে পাচ্ছি না। গ্রামের কয়েকজনকে জিজ্ঞাসা করা হলো, তো তারাও বলছে যে বুঝতে পারছি না। তো জানি না কি হবে, তো দেখা যাক আলটিমেটলি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারি কি না। চলো, দেখা হচ্ছে, বাই। আমরা অলরেডি রানওয়ের কাছাকাছি চলে এসেছি। দারুণ জায়গা, দারুণ, জাস্ট
অসাম। সবাইকে রিকোয়েস্ট করবো তোমরা প্রত্যেকে একবার করে এলো, মানে যদি আসো ওই দিকটায় তাহলে অ্যাটলিস্ট রানওয়ের দিকটাতে এসো। রাস্তা খুব সুন্দর, সাইডে শুধু জঙ্গল আর জঙ্গল। চলো একদম রানওয়ে দেখিয়ে আমরা এসে গেছি রানওয়েতে। দেখতে পাচ্ছ আমাদের সাথে প্রচুর বন্ধুরা আছে, সবাই একবার একটু এদিকে তাকাবে। হিপ হিপ হুররে, হিপ হিপ হুররে, হিপ হিপ হুররে, বাঁকুড়া ইয়ো হো, বাঁকুড়া ইয়ো হো, বাঁকুড়া ইয়ো হো। এটা আমাদের মেন ডেস্টিনেশন ছিল, কিন্তু এটা অনেকে চাতাল নামে চেনে। তোমরা কিন্তু যদি বলো রানওয়ে অনেকে দেখাতে পারবে না, এখানে গ্রামবাসীকে বলবে চাতালে যাবো, তাহলে তোমাদের পুরো লোকেশনটা পৌঁছে দেবে। একদমই তাই। তো বেসিক্যালি আমরাও জানতাম যে এটাকে রানওয়ে বলে, কিন্তু আমরা এখানে আসার পর এখানকার গ্রামবাসীদের সাথে যখন আমরা কথা বলি তখন আমরা জানতে পারি এটার নাম অ্যাকচুয়ালি হচ্ছে চাতাল, যেটা গ্রামবাসীরা সেটা খুব ভালো করে জানে। এবং তোমরা যারা নতুন আসবে তো তারা প্রত্যেকেই যদি না চিনতে পারো, যখন গ্রামবাসীদের জিজ্ঞাসা করবে বলবে চাতাল কোথায়, তো গ্রামবাসীরা একদম তোমাদেরকে পুরো সঠিক রাস্তা দেখিয়ে দেবে। এই রানওয়েটা টোটাল 4 দিক দিয়ে পুরো রাস্তা আছে। এই একটা রাস্তা, এই 2 নম্বর রাস্তা, এদিকে 3 নম্বর রাস্তা, আর এইদিকে একটা রাস্তা, টোটাল 4টে রাস্তা আছে। ঠিক আছে, তো চলো। দারুণ জায়গা, দারুণ, কোনো কথা হবে না, তাই তো? কোনো কথা হবে না তো? কোনো কথা হবে না তো? ইয়েস ইয়েস। গুড, চলো। একসাথে লাগাতে বললাম, হেলমেট গুলো রাখো সব নিচে। না না হ্যালো ফ্রেন্ডস, আমরা এসে গেছি আপাতত জয়পুরে বনলতা রিসর্টে, মানে রেস্টুরেন্টে। তো সবাই আছে এখানে, দেখে নাও। হাই চলো সবাই শুরু করে দাও। তো যাই হোক, প্রায় 20 মিনিট ধরে বসেছিলাম। 20 মিনিট ধরে বসে থাকার পরে অ্যাটলিস্ট খাবার এসে গেছে, তো একটু খেয়ে নিই। প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। চলো বাই, পরে কথা হচ্ছে।